পারমতি আমি বলতে পারিনি আজ অনেক না বলা কথা আমি তো গাছ না আছে বোধ না বুদ্ধি আমি জানি আমি নিজেকে শুদ্ধ রাখিনি তোমার পথ চেয়ে থাকিনি তাই বলে তোমায় ভালোবাসিনি সেই শৈশব হতেই তুমি আমার ভালো লাগা পুষালগ্নে পান কৌরির ডুবুডুবি দেখতে খুব ভালো লাগতো তোমার হাসিও তেমনি গধুলিতে সোনালি আলো আর আকাশের রক্ত বর্ণ অবাক হয়ে দেখতাম তেমনি তোমার গোলাপি গালের আভা ফাগুনের শেষ দিকে ঝিঁঝি পোকা ধরতে সন্ধ্যা পার করে দিতাম কত মায়ের বকুনি খেয়েছি তবুও ভালো লাগতো তোমার সাথে কথা বলা কোকিলের কুহু কুহু বহু কথা কও পাখির কিন্তু তোমার ডাক আমার কানে বাঁচে তো সারা দিন ছোটবেলায় খুব কাছে হতে হরিণ দেখা হয়নি তাহলে তখনই বুঝতে পেতাম তুমি মৃগ নয় না রেশমের পরশে খুব কোমল লাগত ছোট ছোট বব চুল তোমাকে সাথে নিয়ে ফোরিং ধরা নদীতে গোসল করা ছোট্ট ঘর বানানো আমার হাত ধরে রেল লাইনের উপর দিয়ে হাঁটা নৌকা করে বেড়ানো আজ কেমন যেন স্বপ্নের মতো লাগে অনেক বৃষ্টির পর আকাশে রামধনু আসত খানিক কালের জন্য চোখ ফেরাতাম না সেদিকে হতে তেমনি তুমিও আসতে বারো মাসে একবার আমি গায়ের ছেলে তখনও পড়া হয়নি রবি ঠাকুরের কাব্য শরৎবাবুর শ্রীকান্ত সুনীলের প্রথম আলো জানা ছিল না ভালোবাসা কি ভালো লাগতো তোমার সাথে কথা বলতে তোমার চলন বলন যখনই একটু একটু করে বুঝতে শিখেছি তোমার প্রতি ভালোবাসা দূরে সরে গেছি নিজেকে অযোগ্য ভেবে ভেবেছি ভালোবাসবো তোমাকে আকাশের চাঁদের মতো করে এরপর কত বড় একটা ব্যবধান মাঝে কত জন আসলো আমার হৃদয়ের রক্তক্ষরণের সাহায্য করতে কেউ কেউ করেও গেল কত বোকা আমি তবুও বুঝিনি তুমি আমার কতখানি কতখানি জুড়ে ছিলে ও আছো তোমাকে বাদ দিয়ে নিজেকে ভাবতে গিয়ে হোচট খেয়েছি বারবার অনেকে দৌড়ে ক্লান্ত হয়ে নিজেকে সে একই স্থানে পেয়েছি আবার অনেক ধাক্কা খেয়ে আজ আমি বুঝতে শিখেছি তুমি ছাড়া আমাকে ভাবা কত বোকামি ততদিনে তুমি অনেক উপরে উঠে গেছো আমি আজও সেই সাধারণ অতি সাধারণ এক যুবক সাধ্য নেই অত উচ্চতায় গিয়ে ছুঁয়ে দিতে তোমায় তোমার মনের দাগ কেটে দিতে আমার অবুজ ভালোবাসার আমি যে ভীরু তাই বলে কাপুরুষ নই ভয় হয় হয়তো বা কভু অনেক কাঠ খড় পুড়িয়ে যাব ছুঁয়েও দেব হয়তো তোমায় তুমি তো নারী লাজুক লতা যদি গুটিয়ে নাও নিজেকে পদস্থলন হতে বাঁচাতে হাত বাড়িয়ে না দাও যদি যদি প্রশ্ন করো আরও আগে কেন আসোনি নেই কোনো জবাব জানা নেই কোনো ভাষা নেই আমার কোনো ওকালতি জ্ঞান কি করে করবো নিজেকে নির্দোষ প্রমাণ তোমার আদালতে তাই সংস্কার করছি হৃদয়ের সব আগাছা সমুলে উপরে ফেলে সবুজ প্রান্তরে পরিণত করব প্রশস্ত পথ করে দিতে তোমায় গড়তে তোমার বিচারণ ভূমি আমার প্রাণের মাঝে আজ আমি নির্বাক বসে আছি পথ পানেছে তোমার হয়তো কোনো দিন আসবে ফিরে চাইবে আমার পানে হাত বাড়িয়ে দেবে ধরতে তোমায় আমাকে পূর্ণাঙ্গ করে দিতে আসবে সব বাধা পেরিয়ে